গ্রামাঞ্চলে পালন করা দেশি ছাগলের 90% অস্বাস্থ্যকর হয়। আমরা প্রত্যেকেই জানি ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে 2বার বাচ্চা প্রসব করে, কিন্তু যে সমস্ত ছাগল গ্রামাঞ্চলে পালন করে সেই সমস্ত ছাগল যদি একবার বাচ্চা প্রসব করে দ্বিতীয়বার হেঁটে আসার কোনো নাম নেই। তাদের মধ্যে 80% দেখবেন 3 মাস 4 মাস 5 মাস পরে হেঁটে চলে আসে। এর কারণগুলি কি কি আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ডাকুয়া গোটফার্ম ইউটিউব চ্যানেল থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে শুভ দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা এবারে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি। ডাকুয়া গোটফার্ম ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়। পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া। এবারে আবারও আগের মতো করে ছাগল পালন সম্বন্ধিত তথ্যবহুল ভিডিওগুলো আমি নিয়ে আসার চেষ্টা করতেছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, গ্রামাঞ্চলে পালন করা দেশি ছাগলের 90% হাড় গোড় বেরোনো। সেটা আমার কথা নয়, আপনারা নিজেরাই নিজেদের গ্রামে ভেরিফাই করে দেখতে পারেন। এবং অধিকাংশ ছাগল কিন্তু 3 মাস 4 মাস পর হেঁটে আসে। আর আমরা প্রত্যেকেই জানি যে দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে 2বার বাচ্চা প্রসব করে, কিন্তু অধিকাংশ ছাগল তো দেখছি বছরে 2বার বাচ্চা প্রসব করতে পারে না। তো এটা আমি কিভাবে অনুভব করতে পারলাম, আমি যে জায়গায় ফার্ম করেছি আশপাশে গ্রামে প্রচুর লোক ছাগল পালন করে, এবং পাশাপাশি যে ফার্মের কয়েকটা বাড়ি আছে তারা ছাগল পালন করে। আমি 1 বছর ধরে দেখে আসছি যে ওনাদের ছাগল একদম ছাড়া থাকে, গলায় কোনো রশি নেই। আমার ফার্মের আশপাশে অনেক গাছগাছরা রয়েছে, সেই গাছগাছরার পাতা খায় বা রাস্তা রাস্তায় ঘুরে যে ঘাস ফাঁস পায় সেটা খায়, সেইভাবেই চলছে। কিন্তু তারপরেও কেন ছাগল অস্বাস্থ্যকর? কারণ তারা তো ছাড়া থাকছে, তাদের মন মতন খাবার পাচ্ছে, বিভিন্ন ঘাস পাতা পাচ্ছে, তারপরেও কেন অস্বাস্থ্যকর? দ্বিতীয়, একবার যখন ছাগল বাচ্চা প্রসব করলো 3 মাস 4 মাস আর কোনো গল্প নেই, হেঁটে আসার কোনো নাম নেই। তো এই জিনিসটা কিভাবে আমি ক্লিয়ার বুঝতে পারলাম, আমি যে জায়গায় ফার্ম করছি তার থেকে আশপাশে প্রায় 3-4 কিলোমিটারের মধ্যে যত লোক ছাগল পালন করে আর যত ছাগল হেঁটে আসে আমার খামারে নিয়ে আসে এআই করানোর জন্য। কারণ আমি এআই করানোর জন্য বাইরে যাই না, যারা ছাগল হেঁটে আসবে ফার্মে আসবে এআই করিয়ে নিয়ে যায়। তো প্রত্যেকে আমি জিজ্ঞাসা করি ছাগলটা কতদিন আগে বাচ্চা প্রসব করেছে, তো প্রত্যেকের কথা যে 3 মাস হলো 4 মাস হলো। ম্যাক্সিমাম বলতে গেলে সপ্তাহে কিন্তু 10টার মতো ছাগল আসে এআই করানোর জন্য। তো প্রত্যেকের কাছে একই কথা শুনি, এবং প্রত্যেকটা ছাগলের কোয়ালিটি দেখি কিন্তু খারাপ, মাঝে মাঝে একটা দুটো কোয়ালিটি ভালো আসে। তো এর থেকে আমি একটা অনুমান লাগিয়েছি যে গ্রামাঞ্চলে পালন করা ছাগলের 90% ছাগলই কিন্তু অস্বাস্থ্যকর। তো এইগুলো কেন বা কেনই বা সময় মতো হেঁটে আসে না, সেই বিষয়টা আপনাদের ক্লিয়ার ভাবে বোঝানোর চেষ্টা করতেছি। দেখবেন গ্রামাঞ্চলে যারা ছাগল পালন করে দীর্ঘদিন ধরে পালন করে আসছে, মানে কি বলবো, তাদের পরিবার হয়তো 2-3 পুরুষ থেকেই ছাগল পালন করে আসছে। তো কোনোদিনও গ্রামের লোক কৃমির ওষুধ দেয় না। খেয়াল করে দেখবেন বা জিজ্ঞাসা করে দেখবেন, গ্রামাঞ্চলের মানুষ, এমনও কিছু গ্রাম আছে যেখানকার লোক জানেই না যে কৃমির ওষুধ দিতে হয় ছাগলকে বা গরুকে, জানেই না, ওইভাবেই ছাগল পালন করে। যেহেতু আমি উত্তরবঙ্গের বাসিন্দা, আর উত্তরবঙ্গ মানে জানেন জঙ্গল এলাকা, তো আমাদের আশেপাশে অনেক ফরেস্ট রয়েছে। ফরেস্টের আশেপাশে যে লোক তাদের প্রধান জীবিকাই হচ্ছে পশুপালন, তারাও জানে না বা তারাও দেয় না। এখনো অনেক লোক আছে বা কিছু কিছু লোক আছে যারা বিষয়গুলো জানে, একটু ভিডিও দেখে বা বুঝতে পারে, তারা কিন্তু সঠিকভাবে ডিওয়ার্মিং করায় বা মিনারেল দেয়, ছাগল সময় মতো হেঁটে আসে। কিন্তু তাদের মধ্যে তো 90%ই হচ্ছে না জানা লোক। এই যে সামনে বর্ষাকাল গেল, এখন শরৎকাল চলছে, সামনে বর্ষাকালে মাঠ ঘাট জলে ভর্তি হয়ে গেছিল। তো সেই সময়টায় বর্ষাকালটায় কিন্তু এই যে প্যারাসাইট বা কৃমি এর প্রকোপ কিন্তু বেশি থাকে। তো এই যে ছাগলগুলো বিভিন্নভাবে ঘুরে ঘুরে খাচ্ছিল, তাদের পেটে প্রচুর কৃমি হয়ে যায়। এত মাত্রায় কৃমি হয়ে যায়, তারা যতই ভালো খাবার খাক, যতই ছাড়া খাক, যতই পাতা খাক, তাদের যে নিউট্রিশন, পোষক তত্ত্ব, যে খাদ্যের মধ্যে পোষক তত্ত্ব,
সেটা কিন্তু অধিকাংশটাই সেই পরজীবী বা কৃমিরাই খেয়ে নিচ্ছে। পরজীবী সম্পর্কে এর আগে বহু ভিডিও বানিয়েছি, সেগুলো দেখলে বুঝতে পারবেন। তো পরজীবী এতটাই শোষণকারী যে ছাগলটা যে পোষক তত্ত্ব খাবার খাচ্ছে, যে খাবারে পোষক তত্ত্ব রয়েছে, তার থেকে কিন্তু প্রায় 60% কৃমি খেয়ে নেয়, আর 40% শরীরে লাগে। আর এর জন্যই তারা রুগ্ন শুকনো হয়ে থাকে, স্বাস্থ্য হয় না। এরপরে হিটে আসার যে বিষয়টা, হিটে না আসার মূল কারণ যেটা, সেটা হচ্ছে এই যে পোষক তত্ত্বের ডেফিসিয়েন্সি। মানে শরীরে যদি বিভিন্ন রকমের নিউট্রিশনের ঘাটতি থাকে, সেটা প্রোটিন বলুন, ভিটামিন বলুন, মিনারেলস বলুন, এগুলো ঘাটতি থাকার কারণে কিন্তু ছাগলের শরীরে যে অ্যাস্ট্রোজেন হরমোন, সেটা ইনক্রিজ হয় না, সেটা বৃদ্ধি হয় না। আর অ্যাস্ট্রোজেন হরমোন যদি বৃদ্ধি না হয়, ছাগল কিন্তু সঠিক সময়ে হিটে আসবে না। আর এইটাই কিন্তু এখন দেখা যাচ্ছে গ্রামাঞ্চলে। আর যারা ছাগল নিয়ে একটু চর্চা করছেন, যারা ছাগলের খামার করবেন, ছাগল কেনার জন্য হয়তো গ্রামাঞ্চল ঘুরছেন, বুঝতেই পেরেছেন যে অধিকাংশ ছাগল কিন্তু এরকম কোয়ালিটির। কিছু কিছু ছাগল আছে যেটা 10%, যে সমস্ত লোক প্রপার ডিওয়ার্মিং করাচ্ছে, ভালো দানা জাতীয় খাবার দিচ্ছে, মিনারেল মিক্সচার দিচ্ছে, বা প্রয়োজনে তাদেরকে ভিটামিন দিচ্ছে, তাদের ছাগলই কিন্তু ভালো। আর তাছাড়া 90% ছাগলের অবস্থাই কিন্তু এইটা। এবারে যে বিষয়টা আলোচনা করব, এই যে সমস্যা থেকে যদি গ্রামের লোক মুক্তি পেতে চায়, তাদের ভালোভাবে পালন করে সেখান থেকে দুটো পয়সা আয় করতে চায়, তাহলে কি করতে হবে? অনেকে এরকম আছেন যারা হয়তো খামার করেননি, কিন্তু ঘরোয়াভাবেই ছাগল পালন করেন। তো কিভাবে করবেন সেই বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করছি। খেয়াল রাখবেন, ছাগল যতই ছাড়া খাক, যতই সবুজ খাবার খাক, কনসেন্ট্রেট ফিড অর্থাৎ দানা জাতীয় খাবার কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। আগেকার দিনে থেকে আমরা দেখে আসছি যে যাদের আশপাশে জঙ্গল আছে, চড়ানোর মাঠ আছে, তারা কিন্তু কোনোদিনও দানা খাবার দেয় না। তো আগেকার দিনে হয়তো, কিন্তু এখন আর সেইভাবে হবে না। কেন হবে না? আগেকার দিনে মাটিতে প্রচুর মিনারেল ছিল, ঘাস জন্মাচ্ছে, সেই ঘাসের মধ্যে প্রচুর মিনারেল থাকে। কিন্তু বর্তমান সময়ে জমিতে প্রচুর পরিমাণে রাসায়নিক প্রয়োগে মাটির ক্ষমতা শেষ হয়ে গেছে, যার জন্য সেখানে যে সমস্ত ঘাস জন্মাচ্ছে তাদের মধ্যে আর সেরকম ভাবে মিনারেল থাকছে না। আর দ্বিতীয় কথা, যত দিন যাচ্ছে প্যারাসাইট মানে পরজীবী কৃমি, তাদের প্রকোপ বেড়ে যাচ্ছে, তাদের ক্ষমতা বেড়ে যাচ্ছে। যত নিত্য নতুন মেডিসিন তৈরি হবে, ততই কিন্তু তাদেরকে নিজেদেরকে আপগ্রেড করে নেবে। আজকে সাধারণ একটা কথা বলি, যারা চাষবাস করেন অবশ্যই বুঝতে পারবেন। আগে যে ধরনের বিষ প্রয়োগ করতেন জমিতে, যে বিষে যে পোকাটা যেত, এখন কিন্তু আর সেই বিষে যায় না, তার থেকে আরো পাওয়ারফুল। এইভাবে আমরা যেভাবে বিষকে তৈরি করতেছি বা নিজেকে ডেভেলপ করতেছি, সেভাবেই কিন্তু এই বিভিন্ন রকমের যে পোকামাকড়, কীট পতঙ্গ, তারাও কিন্তু নিজেদেরকে ডেভেলপ করে নিচ্ছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো কি করতে হবে? দানা জাতীয় খাবার দিতে হবে। কারণ কেন জানেন? মানে বডিকে ঠিক রাখার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কি এনার্জি। আর এনার্জি কোথা থেকে আসে? এনার্জি আসে হচ্ছে কার্বোহাইড্রেট থেকে বা শর্করার থেকে। তো সেই শর্করা বা কার্বোহাইড্রেট কোথায় পাওয়া যায়? বিশেষ করে ভুট্টা দানার মধ্যে সবচেয়ে বেশি শর্করা থাকে। তো সেই শর্করার থেকেই এনার্জি চলে আসে। এনার্জি যদি ঠিক থাকে, দেখবেন বডি অটোমেটিক ঠিক থাকবে। তাছাড়াও বাকি সব জিনিসেরই প্রয়োজন, যে শুধু এনার্জি দিলেই হবে সেটা নয়। প্রোটিনের প্রয়োজন, ভিটামিনের প্রয়োজন, মিনারেলসের প্রয়োজন। তো এর জন্য বলবো কি, যারা গ্রামাঞ্চলে ছাগল পালন করেন, যতই আপনার চড়ানোর জায়গা থাক, জঙ্গল থাক, প্রত্যেকদিন একটা দেশি ছাগলকে কম হলেও 100 গ্রাম হলেও, মানে খামারিদের জন্য বলছি না, খামারিদের জন্য কিন্তু 100 গ্রাম দানাই কিছুই না, আরো বেশি প্রয়োজন। মানে যারা গ্রামাঞ্চলে ঘরোয়াভাবে ছাগল পালন করেন, কম হলেও 100 গ্রাম দানা খাবার দেবেন। শুধু ভুট্টা দেবেন সেটাও না, ভুট্টার সঙ্গে হালকা খোল দেবেন। ধরুন 10 কেজি দানা খাবার তৈরি করবেন, তার মধ্যে 6 কেজি ভুট্টা দিলেন, 1 কেজি সর্ষের খোল দিলেন, 1 কেজি গমের ভুসি দিলেন, যার মধ্যে যদি পারেন বিভিন্ন রকমের যে ডালের খোসা, সেটা 1 কেজি দিলেন, বা আতপ চাল যদি থাকে সেই আতপ চালের গুঁড়ো 1 কেজি দিলেন। এইভাবে 10 কেজি মিল করবেন। 6 কেজি ভুট্টা, 1 কেজি গমের ভুসি, 1 কেজি সর্ষের খোল, 1 কেজি অন্যান্য ডালের ভুসি, আর 1 কেজি আতপ চাল। এরপরে ওর মধ্যে করবেন কি, প্রয়োজনে মিনারেল মিক্সচার যুক্ত করবেন, ভালো মানের মিনারেল মিক্সচার। যেমন এখন ভালো মিনারেল মিক্সচার বলতে, যেমন লেজেন্ড কোম্পানির একটা আছে মিল্চ এন্ড পাউডার, খুব ভালো রেজাল্ট। এই মিনারেল মিক্সচার প্রয়োগ করতে পারেন। এছাড়াও স্পেশালি ছাগলের জন্য একটা মিনারেল মিক্সচার পাওয়া যায়, ডেস ফার্মা একটা কোম্পানি আছে, সেই ডেস ফার্মার মিনারেল মিক্সচারটা আপনারা অ্যাড করতে পারেন। তাহলে প্রত্যেকদিন মিনারেল মিক্সচার দিচ্ছেন, তাহলে এইভাবেই কিন্তু তাদের যে শরীরের যে রিকোয়ারমেন্ট, যে সমস্ত কার্বোহাইড্রেটের বা প্রোটিন ভিটামিনের যে রিকোয়ারমেন্ট, সেটা কিন্তু আস্তে আস্তে
পূরণ হবে। আর প্রপার ডিওয়ার্মিং করাবেন, অর্থাৎ কৃমিনাশক করাবেন। যখন ছাগলের বাচ্চা হবে, মায়ের কথা বলি, 1 মাস পরে বা 1 মাসের মধ্যেই তাকে কৃমিনাশক করাবেন। কৃমিনাশক করানোর আগেই কি করবেন, কন্টিনিউ 3 দিন আগে লিভার টনিক দেবেন। যেমন ভিটাকাইন লিপ দিতে পারেন, ভালো লিভার টনিকের কথা বলছি। এরপরে ক্যারাস কোম্পানির আছে ডোজ লিপ, লিভার টনিক দিলেন। দেওয়ার পরে সকালবেলায় খালি পেটে কৃমিনাশক করবেন। কৃমিনাশক দেওয়ার আগের দিন মিষ্টি জাতীয় কিছু খাবার দেবেন, পরদিন সকালবেলায় খালি পেটে কৃমিনাশক করলেন। সেটা মাত্রা দেখে দেখবেন গায়ে লেখা আছে কত কেজিতে কত মাত্রায় দিতে হবে, সেই মাত্রা অনুযায়ী দিয়ে 1 ঘন্টার মধ্যে কোনো রকমের জল বা খাবার দেবেন না, মেডিসিনটা ভালোভাবে কাজ করুক। এরপরে আপনি জল খাবার যে রকম খুশি দিতে পারেন, এবং সেই দিন রাত থেকেই বা তার পরের দিন সকাল থেকে আবার লিভার টনিকটা কন্টিনিউ করবেন। যদি মনে করেন লিভার টনিকের সাথে কোনো ভিটামিন দেবেন, দিতে পারেন। যেমন মাইক্রো পাওয়ার আছে, হেলথ আপ প্রো আছে, ইন্টারভিটা NH আছে, ভাইটুম এইচ আছে, এরকম বহু ভিটামিন পাওয়া যায়। সেই ভিটামিন 5 ml করে খাওয়াতে পারেন। তাহলে কি হবে, কৃমি তার নাশ হয়ে গেল, শরীরে যে সমস্ত মিনারেল বা ভিটামিনের যে প্রয়োজন ছিল সেটাও পূরণ হয়ে গেল। তবে কিন্তু ছাগলটা সময় মতো হিটে চলে আসবে। সাধারণত ন্যাচারালি যেটা দেখা যায় আমাদের ব্ল্যাক বেঙ্গলের খামারে, যেটা আমরা দেখতে পাচ্ছি, একটা ছাগল বাচ্চা প্রসব করলো 1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে আসছে। আবার কিছু কিছু ছাগলের যেটা দেখছি আমরা 21 দিন পর, কারণ ছাগলের পিরিয়ড 21 দিন থাকে। ওদের যেটাকে ওয়েস্টারাস পিরিয়ড বলা হয়, সেই ওয়েস্টারাস পিরিয়ড থাকে হচ্ছে 21 দিন। তো 21 দিনের মধ্যে কিন্তু হিটে আসাটা স্বাভাবিক। যদি তার শরীর স্বাস্থ্য ঠিক থাকে, মায়ের যদি পর্যাপ্ত দুধ থাকে, তাহলে তাকে ব্রিডিং করাবেন। যদি দেখেন যে না, দুধ কম আছে, তাহলে সেই ব্রিডটাকে মিস করাবেন। যখনই সেই ছাগলটা হিটে আসবে, তাকে ব্রিডিং করানো হবে। যদি কনসিভ করে নেয়, তখন থেকেই কিন্তু আস্তে আস্তে তার দুধ ঘাটতে থাকবে। আর ছোট বাচ্চাকে ছোট থেকেই কিন্তু ভালো জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই যে দানা জাতীয় খাবার মাকে দিচ্ছেন, মায়ের সাথে সাথে বাচ্চা খেয়ে নিচ্ছে। তবে বাচ্চাকেও কৃমিনাশক করানো জরুরি। অনেকে বলে 7 দিন, অনেকে বলে 15 দিন, অনেকে বলে 20 দিন পর। আমি বলবো এত তাড়াতাড়ি কৃমিনাশক করবেন না, যতদিন না তার রুমেনের ডেভেলপ হচ্ছে। খেয়াল রাখবেন, যে সমস্ত যোগালীকারক পশু আছে তাদের রুমেন আগের থেকেই সৃষ্টি হয় না, প্রায় 1 মাস পর থেকে আস্তে আস্তে রুমেন ডেভেলপ হতে থাকে। দেখবেন ছোটবেলায় ওরা দুধ খায়, দুধটা কিন্তু ওরা যোগালি করে না। যখন ঘাস পাতা খাবার শুরু করবে, যোগালি করা শুরু করবে, বুঝবেন তার রুমেনের ডেভেলপ হচ্ছে। আর যখনই বাইরের খাবার খাবে, তখনই তাকে কৃমিনাশক দেওয়া জরুরি। আজকে থেকে বাইরের খাবার খেলো, কালকেই দেবো সেটা না। খাবার খেয়ে খেয়ে ধরুন 15 দিন, 20 দিন বা 1 মাস হয়ে গেল, এরপর থেকে তাকে কৃমিনাশক করাতে পারেন। তো অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে কি, 1 থেকে 1.5 মাস চেষ্টা করবেন। 1.5 মাস পর দেখবেন যে ছাগলটা কতদিন আগে খাবার খাওয়া শুরু করেছে, তারপরেই সেই বাচ্চাটাকে কৃমিনাশক করাবেন। সেম নিয়মে কৃমিনাশক করাবেন। তবে ছোট বাচ্চাকে যখন কৃমিনাশক করাবেন, ফার্স্ট টাইম চেষ্টা করবেন হোমিওপ্যাথিতে দেওয়ার। তো হোমিওপ্যাথির ওপর কি কি কৃমিনাশক আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে নেবেন। অ্যালোপ্যাথিতে দিলে পাইপারজিন দিয়ে করাবেন। আয়ুর্বেদিকেও অনেক ফর্মুলা দেওয়া আছে, আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলি দেখে নেবেন। যদি ছোট থেকে বাচ্চাকে কৃমিমুক্ত করতে পারেন, তাহলে সেই বাচ্চার গ্রোথ ভালো হবে। বাচ্চাদের গ্রোথ না হওয়ার কারণ জানেন, মায়ের দুধ খাচ্ছে, মায়ের দুধ কমে গেল, এরপরে বাইরের খাবার ঘাস পাতা খাওয়া শুরু করলো, তখনই বাইরের যে পরজীবী তার পেটের ভিতরে চলে গেল। তো সেই পরজীবী বাচ্চা যেটুকুই খাচ্ছে, তার 60% খেয়ে নিচ্ছে তো কৃমি। এইভাবে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, কৃমির সংখ্যা বেড়ে যাচ্ছে, তারা বংশবৃদ্ধি করে খুব। তারপরে কি হচ্ছে, বাচ্চার শরীর থেকে আস্তে আস্তে নিউট্রিশন ঘাটতি হতে একটা সময় দেখা যাচ্ছে রক্ত শূন্য হয়ে যাচ্ছে। তখনই এনিমিয়া, যেটাকে বাংলায় আমরা রক্তাল্পতা বলি। দেখবেন গ্রামাঞ্চলের অধিকাংশ যে পাঠাগুলো বিক্রি হয়, অধিকাংশ পাঠা দেখবেন 7 মাস 8 মাস পর বিক্রি করতেছে। তাও মাত্র কত কেজি মাংস হচ্ছে জানেন? 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি, যেটা 2 থেকে 3 মাসের মধ্যে হওয়া উচিত। হ্যাঁ, অনেকের বাড়িতেই হয়, এটা বলবো না যে হয় না, অনেকের বাড়িতেই হয়, কিন্তু সেটা খুব কম। তো প্রপার এইভাবে মেনটেন করতে পারলে কিন্তু ঘরোয়া ভাবেই ছাগল পালন করুন, আপনারা 2 পয়সা দেখতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিকে আর বাড়িয়ে নিচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরো কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান, সেটাও কমেন্টে লিখবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওগুলি বানানোর জন্য। আর সবসময় আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এই ধরনের যদি ইনফরমেটিভ ভিডিওগুলি দেখতে চান। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ,
জয় ভারত।